নমস্কার, আজকে আমাদের সাথে আছে মিসেস পারভিন খাতুন। আসুন ওনার মুখ থেকে জেনে নিই উনি কি সমস্যা নিয়ে এসেছিলেন স্যারের কাছে। ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারকে দেখিয়ে উনি এখন কেমন আছেন। নমস্কার, আপনি কেমন আছেন এখন? ভালো আছি। কি সমস্যা নিয়ে আসা হয়েছিল স্যারের কাছে? শ্বাসকষ্ট নেই। কতদিনের সমস্যা ছিল দীর্ঘ আপনার এটা? 2 বছর বেশি। আর কোনো এক্সট্রা কোনো কিছু ইস্যুস ছিল আপনার? হ্যাঁ, ওই ফিস্টুলা ছিল, ওটা কমেছে। আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখন কি বলবেন, আপনার কি ফিলিংস, কেমন আছেন? ভালো, আগের তুলনায় কমেছে, ভালো আছে। আচ্ছা, আপনি এখন মানে ভেতর থেকে যে উইকনেস ফিল করা বা অন্য সমস্যা সেগুলো কেমন আছে? সবগুলোই কমে গেছে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে এই ভিডিও ফিডব্যাকটি দেওয়ার জন্য। আশা করব আপনি পুরোপুরি ভালো হয়ে যাবেন। অত্যন্ত ধন্যবাদ আপনাকে।